হাই গাইস, হাই বন্ধুরা। আমি বর্তমানে উত্তরা 5 নম্বর সেক্টরে আছি। আমরা এখন যাব দলিপাড়া, যেখানে এয়ারপোর্টে সরাসরি ল্যান্ড করার দৃশ্য দেখতে পাবো। চলুন। আমরা 3 নম্বর সেক্টর হয়ে বাদশাহ টেক মোড়ে আছি। আজকের আবহাওয়া খুব সুন্দর, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। এরকম আবহাওয়াতে ঘুরে খুব মজা লাগে। আপনারাও বেরিয়ে আসেন, ঘুরতে আসুন, দেখুন, খুব সুন্দর পরিবেশ। আমরা চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত জায়গায়। এখান থেকে সরাসরি প্লেন নামার দৃশ্য দেখা যায়। এটা এয়ারপোর্টের পিছনের অংশ, যেখান থেকে প্লেন নামা করে। আলহামদুলিল্লাহ, আমাদেরকে বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি। ওই যে দেখা যাচ্ছে একটা উড়োজাহাজ আসছে, আমরা ওটার ল্যান্ডিং দেখব। একটা প্লেন নামার ঠিক 2 মিনিটের মাথায় আবার একটা প্লেন আসছে, সেটাও এখানে ল্যান্ডিং করবে। আরেকটু সামনে চলে আসছি, এখান থেকে আরো সুন্দরভাবে দেখা যায় সবকিছু, কিভাবে উঠে কিভাবে নামে সবকিছুই সুন্দরভাবে বোঝা যায়।